A S Mojumder CHIROPRACTIC কি নাম বলেন? সালমা আক্তার। বাড়ি হলো হবিগঞ্জ। হবিগঞ্জের কোথায়? হবিগঞ্জের মিরপুরে। উনি আছে আমার এখানে। ওনার ডিস্ক L5-S1 খারাপ, MRI রিপোর্ট মতে। তাই এবং ডাক্তার সাহেবরা বলছে অপারেশন করতে। কতদিন আগে? 15 দিন বা 20 দিন আগে বলছে অপারেশন করার জন্য কোমরে। তো উনি অপারেশন করেন নাই। আমার মতে ভালো করেছেন, কারণ অপারেশন ছাড়া উনি আমার এখানে আসে গত 3 দিন আগে। আমরা 3টা সেশন ওনাকে চিকিৎসা দিয়ে আজ থেকে ওনাকে ছুটি দিয়ে দিচ্ছি। কারণ এখন উনি, আপনি কত পার্সেন্ট ভালো লাগে এখন আপনার কাছে? 100-র মধ্যে 80-র মতো উনি ভালো আছেন। 80-র মধ্যে ভালো। নিচে বসেন তো একটু, উঠেন, একটা শ্রদ্ধা দিয়ে দেখুন তো। আপনি যেভাবে শ্রদ্ধা দেন, একবার ঠিক যেভাবে দেন, উঠেন। উনি এই কাজগুলো উনি পারতেন না। ওপর থেকে উনি ঝাড়ু দিতে পারতেন না, বসতে পারতো না। তো এখন পারে। তো এতে আপনি যে 3 দিনের চিকিৎসা যে আপনারা আমরা ছাড়পত্র দিতেছি, আপনি খুশি? আচ্ছা, আমার রোগী খুশি থাকলে আর কিছু বলার থাকে না।